ফ্যামিলি, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে বুধবার আর এখন বাজে হচ্ছে 11টা 5। কালকে ওভাবে আমি ব্লগটা শেষ করতে পারিনি ঠিকঠাক। তো যাই হোক, আমি মনটা খারাপ ছিল, তো সেই কারণে আর করে উঠতে পারিনি অন্য কোনো ভিডিও বা কিছু। তো চলো, আমি আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। শীতকাল চলে গেছে, তারপরেও কেন জানি না আমার এই খালি পায়ে হাঁটার অভ্যেসের জন্য কিনা বলতে পারবো না, পায়ের গোড়ালিটা প্রচণ্ড শক্ত হয়ে গিয়েছিল। সবার প্রথম লেবু জলটা খেয়ে নিই, না হলে আবার দেরি হয়ে যাচ্ছে। এরপর লেবু জলটা খেয়ে নিচে যাব, গিয়ে তারপর পুজো দিয়ে এসে বাকি কাজকর্মগুলো করব। একটাই লেবু পড়ে আছে উপরে, নিচে আছে, আনতে হবে, মানে এই আনা আনা করে আর আনা হয় না। জলটা আবার না রোজ দেখছি অনেকটা গরম হয়ে যাচ্ছে। আসলে গরমকাল বলে বেশিক্ষণ লাগে না জল গরম হতে, বুঝতে পারি না, জলটা হঠাৎ করে গরম হয়ে যায়, যখন খাই তখন আমার জিভ পুড়ে যায়। তো আগে লেবু জলটা আর লেবুটা কেটে নিই, খেয়ে নিয়ে তারপরে নিচে যাবো। উচকে লেবু তো 2-8 করলেই হয়ে যায়, আর 4-5 করতে হয় না। আমি আমার মাঝে মাঝে ব্লগ করতে করতে দেখি আমাদের পাশের বাড়ির জানলা থেকে কেউ কিছু দেখছে, দেখলে কিছু না, বাট ওই কেমন একটা লাগে, তাই না? আজকে দেখো কি সুন্দর ঠাকুরের বেলপাতার মধ্যে বেল ফল ছোট্ট ছোট্ট মতো হয়ে রয়েছে। আমার দেখে বেশ ভালো লাগছিল জানো। আমি এই সমিতি ঠাকুরকে দিয়েছি, জানি না দিতে আছে কিনা, তাও দিলাম, ভালো লাগছিল দেখতে। তারপর উপরে এসে জানলাগুলো খুলে দিলাম, প্রচণ্ড গরম, জানলাগুলো না খুললে রান্না করার সময় আর দেখতে হবে না, পুরো ঘর যেন মনে হয় গম গম করছে। বাবাকে বলেছিলাম আনতে আজকে কলমি শাক, যেটা অনেক দিন খাই না। কলমি শাক ভাজা করব লঙ্কা ফোড়ন দিয়ে, লঙ্কা আর রসুন। আর লাউ শাকটা ভীষণ টাটকা, সত্যিকারের কথা বলতে এতটা আমার লাগবে না, কিন্তু দুদিনে খাবো। দেখি যদি কালকে ভালো থাকে তো ঠাকুর ঠাকুর করে ভালোই। এই বড় বড় পাতাগুলোর আজকে কাজ আছে, ভালো দেখে বেছে নিতে হবে পরিষ্কার করে। ইন্টারনেটে একটা রেসিপি দেখেছিলাম অনেক দিন ধরেই, তবে ওনারা অন্যরকমভাবে বানাচ্ছে, আমি একটু অন্যরকমভাবে বানাবো। তো চলো, আমি লাউ পাতা দিয়ে আজকে একটা স্পেশাল রেসিপি করব, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো গুছিয়ে কেটে নেওয়ার জন্য কলমি শাকের গোড়া সমেত আগে ধরে বাদ দিলাম। বিয়ের পরপর না সময় বাঁচাবার জন্য এই যে কলমি শাকের গোড়া সমেত বাদ দিয়ে দিতাম, এখান থেকে আর কিছুই নিতাম না। এখন ধীরে সুস্থে রান্না করি বলে সেই জন্য কলমি শাকের গোড়া থেকে আবার বেছে বেছে শাকগুলো নিই। আর এইটুকু লাউ শাক লাগবে না, এটা পরের দিনকে রান্না করব, সেই জন্য কেটে ভালো করে একটা চুবড়ির মধ্যে করে রেখে দিলাম। পরের দিনকে ভালো থাকলে জয়গুরু বলে খেয়ে নেওয়া হবে। আর বাকি যেটুকু আমার দরকার ছিল সেটুকু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। লাউ শাকের পাতায় কিন্তু পোকা হয়, যেগুলো চোখে দেখা যায় না। আমাদের ঘরে যখন 1 বছর প্রচণ্ড লাউ ফলন হয়েছিল, সেই সময় মানে বাবা লাউ শাক আর লাউ খাইয়ে খাইয়ে পাগল করে দিয়েছিল আমাদেরকে। মানে নষ্ট করা চলবে না, খেতে আমাদের হবেই। এখন মনে পড়ে, তখন খেয়ে খেয়ে অস্থির হয়ে যেতাম, আর এখন খাওয়ার জন্য না পেয়ে আর কি পাগল হয়ে যাই। এখানে 1 হাতা মেপে চাল নিলাম। 1 হাতা চাল মানেই কিন্তু 50 গ্রাম, মানে এই হাতাটা আমি আগের দিনকে মেপে এনেছিলাম, সেই জন্যেই আর কি বুঝি। এই হাতার 1 হাতা চাল মানে হচ্ছে 50 গ্রাম চালের ভাত হবে। তো ভালো করে চালটাকে ধুয়ে নিয়েছি, আর ওদিকে লাউ পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। একদিকে ভাত বসাবো, একদিকে কলমি শাক ভাজা, আর তারপর আরেকদিকে মসুর ডালকে ধুয়ে বাটতে যাব। আজকের মেন আকর্ষণ হচ্ছে লাউ পাতায় করে মুসুরির ডাল পাতুরি। তো আমি এটা দেখেছি সম্পূর্ণ অন্য প্রসেসে, আর এখন করব সম্পূর্ণ অন্য প্রসেসে। এটা নিজের মাথা খাটিয়ে করব। তবে হ্যাঁ, করার পর একটা জিনিস মনে হচ্ছে, এটাকে বেসনের মধ্যে ডুবিয়ে বড়া করে ভাজলে কতটা ভালো লাগতো আমার জানা নেই, তবে আমি যেভাবে করেছি সেভাবেও খারাপ লাগছে না। আর আমার মতে এভাবে করে ভাতের মধ্যে স্টিমে দিয়ে দিলে আরও বেশি হয়তো স্বাদটা এনহ্যান্স করবে। তো যাই হোক, আমার আরেকদিন ওইভাবেও করে খাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক।
আগে তো একভাবে করে হজম করি, তারপরেরটা তারপরে দেখা যাবে। এখানে রসুন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে কলমি শাক ভাজা বসিয়েছি, নুন হলুদ দিয়ে জাস্ট, আর কিছুই না। এবার কড়াটাকে ঢেকে চাপা দিয়ে দেবো, ব্যাস আমার কলমি শাক ভাজা হয়ে যাবে। আর একদিকে তো ভাত ফুটছেই। এখানে মুসুরির ডালটাকে ভালো করে ধুয়ে নেবো, তাই গামলার মধ্যে ঢেলে নিয়েছি। ভালো করে মুসুরির ডাল ধুয়ে নিতে হবে, কেন মুসুরির ডাল যতই ধোও না কেন এই সাদা সাদা ঘোলাটে জল কিন্তু যতক্ষণ না হালকা হয়ে আসছে ততক্ষণ ডাল ধুয়েই যেতে হয়। কী যে অবস্থা! এক একটা মুসুরির ডাল হয় কিন্তু বেশ ভালো, এত বেশি ধুতে লাগে না, আবার এক একটা ধুয়ে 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 একদম প্রাণ বাইরে চলে যাওয়ার উপক্রম হয়ে যায়। এই যে দেখো কতবার জল পাল্টালাম বলো তো, প্রায় 5-6 বারের বেশি কিন্তু। এবার আরও একবার ভালো জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরেই কিন্তু মুসুরির ডালটাকে বাটার জন্য মিক্সার গ্রাইন্ডারে দেব। তো আমার ডাল ধোয়া কমপ্লিট হয়ে গেছে, মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ওটাকে দিয়ে দিলাম। ডালটা একটু ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়, বাটতে সুবিধা, তবে আমার আর ভিজিয়ে রাখা হয়নি, আমি একেবারে ওপরে এনে ধুয়ে দিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে ধুয়ে ওর মধ্যে দিয়ে নিয়েছি। এবার একটু নুনটা একটু কম হয়েছিল আজকে আমার, আসলে নুন কম খেয়ে খেয়ে এমন হয়ে গেছে যে কোনো রান্নায় আমার সবচেয়ে নুনটাই কম পড়ে। এখানে কলমি শাক ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো কলমি শাক ভাজাটা। ব্যাস, কলমি শাক ভাজা হয়ে যাওয়ার পরেই তো লাউ পাতার প্রিপারেশনটা করতে যাব। রিং লাইটটা জ্বলার পর এত সুন্দর আলোটা চারিদিকে ছড়িয়ে পড়ে, কি বলবো তোমাদের, আমার তো বেশ ভালো লাগে। মুসুরির ডালটাকে সুন্দর করে বেটে নিয়েছি, 2বার জল দিতে হলো, কেন গাঢ় হয়ে গেছে তো, ভিতরে থিকনেসটা বেশ হয়ে এসেছিল সেই কারণে। আর পেঁয়াজ কুচোতে আমি ভুলে গেছি, এখানে তো কুচি কুচি করে পেঁয়াজ দিতে হবে, আর আমি ছুরি ছাড়া না পেঁয়াজ কুচি কুচি করতে পারি না। বটিতে করতে পারি কিন্তু একটু অসুবিধে হয় সেই কারণে, তাই চপিং বোর্ডের ওপরে ভালো করে পেঁয়াজগুলোকে 2-8খানা করে খোসাটাকে আগে ময়লার প্যাকেটের মধ্যে রেখে দিয়ে এসে তারপরে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে নিয়েছিলাম। আর আদা রসুনটা তো থিতো করে নেওয়াই ছিল। ব্যাস, আমার মুসুর ডাল বলছি, লাউ পাতায় মুসুর ডালের পাতুরির প্রিপারেশন একদম রেডি। তো এই সব হালকা পাতলা খাবার কিন্তু তোমরা এই গরমে ট্রাই করে খেতে পারো, খুব একটা খারাপ না, আর বেশি তেল মশলা কিচ্ছু খরচে যায় না, একদম শরীরের পক্ষে সুস্বাস্থ্যকর খাবার, আর খেতেও কিন্তু বেশ স্বাদের হয়। তো যাদের চাষের গাছ থাকে তারা তো রোজ খেতে পারবে, রোজ না খেলেও অন্তত সপ্তাহে একদিন খেতে তো পারবেই ইচ্ছে জাগলে। আমার তো পক্ষে সেটা সম্ভব নয়, আর সবসময় আমি এসব ভুজুং ভাজুং খেতেও পারি না, কোনো একদিন ইচ্ছে বশত খেলাম, ব্যাস এইটাই তো তৃপ্তি। এখানে ভালো করে নুন হলুদ আর একটু সামান্য মিষ্টি দিয়েছিলাম, একটু সামান্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়েছিলাম, মিথ্যে বলা ঠিক নয়, আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে, আর এই যে পাতার মধ্যে দিচ্ছি সুন্দর করে, দেখতে এত লাভলি লাগছে, মনে হচ্ছে যেন এখান থেকেই কাঁচা তুলে ভাতে মেখে খেয়ে নিই। যাই হোক, সেটা তো সম্ভব নয়, আদিম মানুষ তো নই, যেহেতু মানুষ, সেই কারণে পাতাকে সুন্দর করে একদম প্রিপেয়ার করে নিয়েছি সুতো দিয়ে মুড়ে। আজকে হয়েছে কি, সুতোটা ধুয়ে জানলার ধারে শুকনো করতে দেবো, আর সেই সময় জানলার বাইরেই চলে গেছে গোটা সুতোটা, কী দুর্ভাগ্য আমার, কি বলবো তোমাদের। তো ওখানে তাওয়াটা বসিয়ে নিয়েছি, আর খুন্তিটা ভালো করে ধুয়ে নিলাম। গলা ধরে আসছে কেন জানি না, যাই হোক, চাটুর মধ্যে হালকা অয়েল স্প্রেড করে আর পাতুরিগুলোকে বসিয়ে দিয়েছি। এতক্ষণে সমস্ত প্রিপারেশন কমপ্লিট করতে পেরেছি। এবারে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি পাতাগুলোকে আর কি সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। উপর থেকে একটু নুন দিলাম, কেন আমি না মনে হচ্ছে ওই ব্যাটারটাতে একটু নুন কম দিয়ে ফেলেছি, সেই কারণে নুনটা উপর থেকে ছড়িয়ে দিলাম, যাতে পাতাটা সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, আর খাওয়ার সময় নুনের অসুবিধাটা না হয়, কেন আমি যেহেতু কাঁচা নুন খাই না, তাই ওপর থেকে ছড়িয়ে দিলাম। নুনটা পাতাটার মধ্যে অ্যাবজর্ব হয়ে গেলে ওই ডালের বড়াগুলোর মধ্যেও চলে যাবে, ডালের বড়া বলছি, ডাল বাটাটার মধ্যেও চলে যাবে, সেই কারণে। নতুন এক্সপেরিমেন্ট, সবাইকে দেখেছি লাউ পাতায় মুসুর ডালের পাতুরিটা বেসনের মধ্যে আর কি ওটাকে মানে কোট করে তারপরে ভাজতে, কিন্তু আমি সেটা করিনি, কেন হচ্ছে গিয়ে বেসনের মধ্যে কোট করে যদি ভাজবো তাহলে আর লাউ পাতার স্বাদটা পাবো কোথা থেকে, ওটা তো তাহলে লাউ পাতার বড়ার মতো একটা ফ্লেভার দেবে। হ্যাঁ, অবশ্যই ওটা একটা আলাদা রকমের স্বাদ আনবে, একটা আলাদা টেস্ট, বাট আমি এটা একবার ট্রাই করে খেয়ে দেখতে চাই, সেই কারণে আজকে একটা নতুন রকমের ট্রাই করলাম। তোমাদের ভালো লাগলে তোমরাও কিন্তু ট্রাই করো, আর অবশ্যই আমি টেস্ট করে তারপর তোমাদের বলতে পারবো জিনিসটা কেমন খেতে লাগছে। কি বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে গরম ভাতের পাতে চলবে তো? আমার তো জয় জয় করে চলে গেছে।
গরম ভাতের পাতে প্রথমেই নিয়ে নিয়েছিলাম হচ্ছে কলমি শাক ভাজা, আর তারপরে কিন্তু পাতুরিগুলো সব কটার সুতো কেটে নিয়ে নিয়েছিলাম। কেন, যদি দুটোর বেশি খেতে ইচ্ছা করে তখন আবার সুতো কাটার জন্য কাঁচি বার করতে হবে, তার চাইতে বাবা সব কটাই কেটে রাখি, তাই না? তো ব্যাস, আমার ডেকোরেশন কমপ্লিট। এবার থালা নিয়ে খেতে বসে পড়ার অপেক্ষা। আর কেমন হয়েছে সেটাও তো দেখতে হবে খেয়ে, নাকি? গুছিয়ে আগে শাক ভাজা দিয়ে প্রথমেই খেয়ে নিলাম। অমৃত জাস্ট। ভাতটা প্রথমে গলা থেকে যখন নামছে না, তখন একটা আলাদাই ফিল আসছে। কলমি শাক পেঁয়াজ রসুন দিয়ে ভাজা তো অসম্ভব ভালো লাগে, সাথে যদি কেউ এক হাতা মুসুর ডাল দিত বন্ধুরা, ব্যাস আমার তো ওখানেই জীবন ধন্য হয়ে যেত। ভালো করে পাতুরিটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো পাতুরিটাকে যখন ছাড়াচ্ছি ভাবছি কী না জানি ভিতরে হয়ে আছে কে জানে, বাট হ্যাঁ, দেখতে কিন্তু বেশ লাভলি লাগছিল, খেতেও ভালো হয়েছিল কিন্তু। আমার তো ভালো লেগেছে। তবে হ্যাঁ, এটা আমি ভাবছিলাম যে কাঁচা রয়ে যাবে, যদি আরেকটু কম শিখতাম তাহলে হয়তো আরও বেশি ভালো লাগতো। এটা একটু হার্ড হয়েছে, ধোকা ধোকা টাইপ মতো হয়ে গেছে, বাট খেতে কিন্তু খারাপ হয়নি। এক বাক্যে অসাধারণ খেতে লেগেছে আমার। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি আমার। তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছিল, সেই কারণে ওকে নিচে খেতে দিতে চলে গিয়েছিলাম। তো বাসনপত্র, গ্যাস পরিষ্কার সব কিছু করে, আর এখানে শেলফের বাসনগুলোকে সব আবার র্যাকে গুছিয়ে এখন আটা মাখতে এসেছি। আজকে রুটির অর্ডার এসেছে, সেই জন্য রুটি করব। তো এখন আটাটা মেখে রুটি করি, তারপর ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আজকে জড়ো করে রাখবো। কিছু জামা কাপড় সিঁড়িতে আছে, ওগুলোকে মিলে কালকে শুকনো করে তারপর একসঙ্গে সবটা নিয়ে যাব। তো চলো আটাটা মেখে রুটি করে নিই। আটা মেপে এনেছি, এবার মাখতে হবে, মেখে বেলে করে নিতে হবে। চলো। এইমাত্র সবে 250 পিস রুটি করে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। ও নিয়ে চলে গেল হচ্ছে দোকানে, একেবারে ডেলিভারি করে দেবে। তারপর উপর থেকে আর কি জানলা টানলা সব বন্ধ করে দিলাম। এবার তো নিচে চলে যাব, সেই কারণে শুকনো জামা কাপড়গুলো তুলে আর কি জড়ো করছি। তারপর বাইরে যেগুলো বারান্দায় রয়েছে ওগুলো ভাবছি কালকে মেলে একটু রোদ খাইয়ে তারপর নিচে নিয়ে চলে যাব, পাট করতে হবে। রান্নাঘরে আসলাম, ওই ফোন, তারপরে তোমার চার্জার সব বন্ধ করা ছিল। চশমাটা একদম ব্যাটারিটা চোখে দিয়ে নিলাম, নাহলে ওটাকেও আবার আলাদা করে বয়ে আমাকে নিয়ে যেতে হবে। রান্নাঘরের লাইট অফ করে আমি এই রিং লাইটটাকে ব্যাগটাকে ঢেকে দিলাম ব্যাগ দিয়ে, কেন এটার আর কম্ম নেই, যা কম্ম সারাদিনের এর হয়ে গেছে। এরও এবার বিশ্রামের সময়, যাতে না ঠান্ডা লাগে তাই জন্য চাপা দিয়ে দিলাম। তারপর নিচে এসে মুড়ি মাখিয়ে খেয়েছিলাম হচ্ছে বড়া দিয়ে, আর তারপরে মিছরি খেয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা অবশ্যই দেখো।